ছাড়ো আমাকে, দেরি হয়ে যাচ্ছে আমার। তোমাকে বসতে বললাম না, তুমি বসলে না। পড়ে যাবো, আমাকে নিচে নামাও, পড়ে যাবো। গৌরী উঠে পড়েছে, সকাল হয়ে গেছে মনে হয়। গৌরী কখন উঠলো কি জানি, আমাকে ডাকলো না। কি গো, ল্যাপটপ নিয়ে বসে পড়েছো? তোমার এক্সারসাইজ হয়ে গেছে? হ্যাঁ, এই তো এক্সারসাইজ সেরে মুখ টুক ধুয়ে এই ল্যাপটপ নিয়ে একটু বসলাম। তুমি দেখলাম স্নান করতে ঢুকেছো, তো তাই আমি আর যেতে পারলাম না। আমার তো স্নান হয়ে গেল। এবার তুমি বরঞ্চ স্নানটা সেরে এসো, আমি চেঞ্জ করে নিই। এই গৌরী, একটু বসো না, একটুখানি একটু বসো। আমার বসলে হবে? কত কাজ আছে বলো তো, আমার বসলে হবে না। যাও যাও, তাড়াতাড়ি স্নানটা সেরে নাও। সে তো সারবই, কিন্তু তুমি একটু বসো আমার পাশে। না না, ওই রকম করো না, যাও তো তাড়াতাড়ি যাও। ওরকম না, তুমি বসো, একটুখানি একটুখানি বসো, বেশি না। না বাবু, তোমাকে তাড়াতাড়ি কাজে বেরোতে হবে, তার জন্য তাড়াতাড়ি স্নান সেরে খেয়ে নিতে হবে। যাও, অনেক বেলা হয়ে গেছে। মুখের কথায় তোমার কাজ হবে না দেখছি। দাঁড়াও, ল্যাপটপটা রাখি। আমি এখন পুজো দেব, আমার দেরি হয়ে যাবে। আরে দাঁড়াও না, ল্যাপটপটা আমাকে একটু রাখতে দাও না। ভালো ভালো তোমাকে বলছিলাম একটু বসো, তুমি তো বসলে না। একদম দুষ্টুমি না, আমি এখন পুজো করব। স্নান সেরে এসছি, যাও স্নানটা সেরে নাও। সে তো স্নান আমি করবই, কিন্তু দেখো এবার কি করি আমি। না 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 না, একদম না। কি হচ্ছেটা কি? দাঁড়াও না, দেখো তুমি মজাটা শুধু। এই কি হচ্ছে কি হচ্ছে, এই দেখেছো সকালে? দাঁড়াও। কি আরম্ভ, ছাড়ো আমাকে, দেরি হয়ে যাচ্ছে আমার, অনেক কাজ আছে। তোমাকে বসতে বললাম না, তুমি বসলে না। পড়ে যাবো, আমাকে নিচে নামাও, পড়ে যাবো, ওরম করতে নেই। না, নামাবো না আমি। বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো আবার দেখা হবে আগামীকাল অন্য কোনো ভিডিওর সাথে। তো আজকের মতো গুড বাই।